চলে যাবো আমরা আমাদের কিছু মূল গজল, রসুলের আদর্শ, রসুলের ভালোবাসা। আর আমি এখানে প্রথমবার এসেছি, আপনারা যারা আমার গজল শুনেছেন, যারা গজলকে পছন্দ করেন, ভালোবাসেন, আপনারা বলবেন আপনাদের ফরমাইশি গজলগুলো কোনগুলো আপনারা শুনবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ফরমাইশি কালাম, আপনাদের ভালো লাগা গজলগুলো শোনানোর জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো চলেন, তার আগে ছোট্ট আকারে আমি আমার নবীর প্রতি যে ভালোবাসা আমাদের আছে সেই ভালোবাসা নিয়ে আমার নবীর সামনে ছোট্ট একটা নাতিয়া কালাম আমি পেশ করছি। সকলে মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। কবি চন্দ্রের মাধ্যমে বলেছে, মনে তে তোমারি নাম লিখে যাই, স্বপ্নে হইলেও দেখা না বাবা, মনে তে তোমারি নাম লিখে যাই, স্বপ্নে হইলেও দেখা না বাবা, মনে তে তোমারি নাম লিখে যাই,
Da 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 da